أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أرسل رسوله إلى الناس جميعا وجعله رحمة للعالمين، والصلاة والسلام على سيد المرسلين وأشرف الخلق أجمعين، وعلى آله وأصحابه وأهل بيته وعطرته وأولياء ملته وعلماء شريعته وعلينا معهم أجمعين. أما بعد، فقد قال الله تعالى عز وجل في شأن حبيبه ومحبوبه ومطلوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। পৃথিবী আমার আসল ঠিকানা, মরণে কি দিন মুছে যাবে সকলে রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণে কি দিন মুছে যাবে সকলে রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। রাসূলুল্লাহ আলাইকুম সালাম। আমি একটি নাত শুরু করবো, এরপর সবাই একটু চুপ থাকবো, ঠিক? আমরা একটা নাত শুরু করি। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ দেখবি যদি আয় রে সাগর দেখবি যদি ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর দেখবি যদি আয় রে সাগর ভুলের
সাগর যদি আয় রে সাগর সকল মিলে আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। সামিনে কেরাম, যেহেতু আমরা আজকে এটি এমন একটি প্রতিষ্ঠান যেটা গাউসুল আজম মাইজ ভান্ডারীর যুগ শ্রেষ্ঠ উত্তরাধিকারী, যে গাউসুল আজম মাইজ ভান্ডারী যাকে বাতি হিসেবে ঘোষণা দিয়েছেন সে মানফুল পাবেন সৈয়দনা মুর্শিদানা বিশ্বর সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারী কিবলা কাবার নামে এই প্রতিষ্ঠানটা দেওয়া হয়েছে। আমরা অত্যন্ত ভাগ্যবান যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম একটা মাহফিলে আমাদেরকে আজকে আসার বসার তৌফিক দেন। সকল বলি আলহামদুলিল্লাহ। এবং অসংখ্য সালাত ও সালাম পেশ করছে সরকার দু আলম নূর মুজাসসাম কামলি ওয়ালা নবী রাহমাতুল্লাহ জান্নাত ওয়ালা ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন খাতিমুন নবী রাহমাতুল লিল আলামিন হুজুর পুর নূর আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সোনার মদিনায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আখির নবীর উম্মত হিসেবে ভাগ্যবান করেছেন। আমরা আরেকবার আল্লাহর দরবারে সকল বলি আলহামদুলিল্লাহ। সামিনে কেরাম, আমরা প্রত্যেকেই জানি যে ঈদ মিলাদুন নবী, আমার পূর্বের আলোচক যিনি তিনি অত্যন্ত গোছালো কিছু কথা পয়েন্ট আমাদের সামনে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে আমাদের ঈদ মিলাদুন নবীর শিক্ষাটা কি, এটা যে এডুকেশন ভিউ, যে ঈদ মিলাদুন নবী যে শিক্ষা এবং এটা যে প্রয়োজনীয়তা, এবং আজকের এই আলোচনা থেকে আমাদের কি মেসেজ হতে পারে সেই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরবো। এবং আমরা প্রত্যেকেই জানি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান যখন একটা জায়গার মধ্যে ভিত্তি স্থাপন করে, ইসলামিক একাডেমি, এটা এলাকার জন্য কত বড় একটা ভাগ্যবান বিষয়, এটা এলাকার জন্য একটা বড় নিয়ামত। জোরে বলি সুবহানাল্লাহ। আমি প্রথমে কোরআনে কারীমের একটা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, কুল বিফাদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু ওয়া খায়রু মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে রাসূল আপনি বলে দিন, তোমরা যখন আল্লাহর ফজল পাবে, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, যা কিছু ফাবিযালিকা তোমরা এই পর্যন্ত পেয়েছো, যত নিয়ামত পেয়েছো, এই সব কিছু নিয়ামত পাওয়ার ক্ষেত্রে, অর্জন করার ক্ষেত্রে তোমরা আমি তোমাদেরকে একটা আমল শিখিয়ে দিচ্ছি, ফালিয়াফরাহু। এখানে বলা হচ্ছে তোমরা যখন নিয়ামত পাবে, আল্লাহর ফজল দয়া যখন পাবে, তোমরা একটা আমল করো, সেই আমলের নাম হচ্ছে ফালিয়াফরাহু। তোমরা আনন্দ মিছিল বের করো, তোমরা খুশি উদযাপন করো। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাকের কথা। এবং এর পরবর্তী পর্যায়ে আল্লাহ পাকের কোরআনে কারিমে বলছে, এই যে আমরা রেলি বের করলাম, জাস্ট জুলুস একটু হেঁটে একটা এলাকাকে যখন প্রদক্ষিণ করলাম, হাদিসে পাকের মধ্যে আছে যে এলাকার মধ্যে রাসূল পাকের একবার দরুদ শরীফ পাঠ হয়। কয়বার? একবার। যে এলাকার মধ্যে, যে স্থানের মধ্যে রাসূল পাকের একবার দরুদ শরীফ পাঠ হবে, ওই এলাকার মধ্যে সমস্ত বালা মুসিবত আমার আল্লাহ দূরীভূত করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আজকে যে আপনারা শান্ত সৈয়দ জিয়াউল হক মাইজ ভান্ডারী ইসলামিক একাডেমি, এটি এমন একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান হওয়াতে একটা এলাকার মধ্যে দরুদ শরীফ নাতে মুস্তাফা পড়ে পড়ে ইয়া নবী সালাম আলাইকা বলে বলে এই তো সুন্দর করে ছোট ছোট মাসুম বাচ্চা যখন প্রদক্ষিণ করেছে, ওইরকম প্রত্যেকটা এলাকার মধ্যে আল্লাহ রহমত নাযিল হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ এই যে আমরা আনন্দ মিছিল বের করলাম, শুকরানা মিছিল বের করলাম, জুলুস বের করলাম, এটার রেজাল্টটা কি, এটার আউটপুটটা কি, বেনিফিট কি হতে পারে? তো আল্লাহ পাক বলছেন এর মধ্যে হুয়া খায়রু মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলছেন তোমরা শুরু থেকে এই পর্যন্ত যা আমল করেছো, এটা সর্বোত্তম আমল হচ্ছে আল্লাহর ফজল, আল্লাহর রহমত, আল্লাহর দয়া পেয়ে যখন তোমরা একটা মিছিল, তোমরা একটা আনন্দ রেলি বের করো, শুকরানা মিছিল করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো, এটা সমস্ত আমলের চেয়ে সর্বোত্তম আমল। সুবহানাল্লাহ। তা যে আমরা ঈদ মিলাদুন নবী পেলাম, এটা কোরআনে পাকে আছে। এবং 135 কান্ট্রিজ সেলিব্রেটিং ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে একটা নয়,
একটা 135টা রাষ্ট্রের উপর যত মুসলিম কান্ট্রি আছে ওই সমস্ত কান্ট্রির মধ্যে আজকে ঈদ মিলাদুন্নবী পালন হচ্ছে এবং প্রায় কান্ট্রির মধ্যে সরকারিভাবে হচ্ছে, ঠিক একই আমাদের বাংলাদেশের সরকারও এবং তিনি প্রজ্ঞাপন জারি করেছেন। এই যে উনি 5টা জাতীয় দিবস একটা লিস্ট করেছেন সরকারিভাবে, ওই জাতীয় দিবসের মধ্যে 1 নম্বরের মধ্যে রেখেছেন ঈদ মিলাদুন্নবী, সুবহানাল্লাহ। এবং সরকারিভাবে বাইতুল মুকাররমের মধ্যে 12 দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী উদযাপন হয়েছে এবং ওই দিনটার মধ্যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যত সরকারি আদালত রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটার মধ্যে একটা পতাকা উত্তোলন করেছে। এটা অন্য কোনো কারণে নয়, ঈদ মিলাদুন্নবীর কারণে, সুবহানাল্লাহ। এবার আসেন, আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এমন একটি শিক্ষার বার্তা আমাদেরকে দিয়েছেন। এই যে ঈদ মিলাদুন্নবী আজকে আমরা প্রোগ্রামটা করছি, এটা শুধু একটি মাসের মধ্যে সীমাবদ্ধ নয়। এই শিক্ষাটা আমাদেরকে বাকি 11 মাস চর্চা করতে হবে, ট্রেন আপ করতে হবে, প্রশিক্ষণ করতে হবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার দরাদমে তশরিফ এনেছেন, আমরা প্রত্যেকেই জানি তিনি শিশু অবস্থায় একটা শিক্ষা আমাদেরকে দিয়েছেন। ইনি এখনো বয়স্ক হন নাই বা ওনার বুঝে আসে নাই। আমরা প্রত্যেকে জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন যিনি লালন পালন করেছেন আমাদের দুধু মা হালিমা। এই মা হালিমা যখন ওনাকে লালন পালন করার জন্য নিয়ে গেলেন, তখনকার একটা আরব কান্ট্রির মধ্যে একটা রেওয়াজ ছিল যে কোনো সন্তান যখন দুনিয়ার মধ্যে তশরিফ আনতেন তাকে মজবুত করে ভাষা শেখার জন্য, তাদেরকে ভালো করে লালন পালন করার জন্য কোন একটা জায়গার মধ্যে নিয়ে যেতে হতো এবং বিভিন্ন যাত্রীমা বিভিন্ন তাদের কাছে লালন পালন করার জন্য দিয়ে যেত। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই তারবিয়া, সেই দায়িত্ব পালনের এই দায়িত্ব বরদান হয়েছে দুধু মা হালিমার কাছে, সুবহানাল্লাহ। দুধু মা হালিমার কাছে আমরা যখন ওনার জীবনের মধ্যে যাই, আমরা দেখি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশু অবস্থায় ওনার সাথে কি আচরণ করেছে, সুবহানাল্লাহ। দেখেন ওখানে বলা হচ্ছে দুধু মা হালিমা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করাইতেন, দুধু মা হালিমার ওনার ডান স্তন থেকে উনি প্রত্যেকবারের মতো উনি দুধ পান করতেন, কিন্তু কখনো বাম স্তন টাচও করেন নাই, স্পর্শ করেন নাই। এখন উনি চাইতেন কি ব্যাপার, প্রতিনিয়ত আমি যতদিন লালন পালন করলাম আমি দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ডান স্তন থেকে দুধ পান করতেন, কখনো বাম স্তন থেকে দুধ পান করেন নাই, সুবহানাল্লাহ। উনি গবেষণা করলেন কি করা যায়। ঠিক দেখা গেল মা হালিমার আরেকটা সন্তান ছিল, ছেলে আব্দুল্লাহ। এই ছেলে আব্দুল্লাহ যখন ছিলেন তখন রাসূল পাকের দুধ বাই হয়। তো উনি চিন্তা করলেন, উনি শিশু অবস্থায় করে, কিন্তু উনি চিন্তা করলেন আমি যদি 2টা স্তন থেকে দুধ পান করি আমার ভাই কি খাবে। উনি সবসময় চিন্তা করতেন যে আমি ডান স্তন থেকে আমি খেতাম আর বাম স্তনটা আমার দুধ ভাই আব্দুল্লাহর জন্য রেখে দিতাম, সুবহানাল্লাহ। এই যে ইনসাফ, এই যে আদালত যে নেই প্রতিষ্ঠা করছেন শিশু অবস্থায়, সুবহানাল্লাহ বলি। অর্থাৎ এই আদালতটা নেই পরিণত, এখান থেকে আমরা একটা শিক্ষা অর্জন করতে পারি। আজকে আমরা সম্পদের জন্য, দুনিয়াবি সম্পদের জন্য আমরা মারামারি করছি, ভাই ভাইকে চাচ্ছি না, কিন্তু মনে রাখবেন রাসূল পাকের এমন একটি আদর্শ যে আদর্শ উনি শিশু অবস্থায় রেখে দিয়েছেন এবং এই শিশু অবস্থার মধ্যে একটা শিক্ষা আমাদেরকে দেয় যে আমরা প্রত্যেকের মধ্যে সমবন্টন করবো, জোরে বলি সুবহানাল্লাহ। এরপর রাসূল পাক যখন 2 বছর ক্রস করলেন, করার পর ওনার মা হালিমার ছেলে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে খাবার গ্রহণ করার জন্য বসতেন। একসাথে যখন খাবার গ্রহণ করার জন্য বসতেন তখন অন্যান্য ছেলেরা বিভিন্ন খাবার নিয়ে, স্বাভাবিক একটা শিশু সে চায় একটু দুষ্টামি করার জন্য, একটা শিশু চায় সে যখন খাবার তার সামনে রাখা হয় সে সবসময় চায়
কোনটা কবার গ্রহণ করবে, আবার কোনটা নিয়ে যাবে, একটা বিক্ষিপ্ত অবস্থায় থাকে। কিন্তু মা হালিমা বলতে লাগলো, রাসূল পাকের কি শিক্ষা দেখেন, শিশু অবস্থায় তিনি যখন 3 বছর অবস্থায় ছিলেন, তিনি ওইখানকার যখন খাবার গ্রহণ করতে লাগলেন, আমার সন্তান, প্রত্যেকটা সন্তান তারা বিভিন্ন দুষ্টমি করতো, খাবার নিয়ে বলতো আমাকে ভালো খাবারটা দেন, আমি এটা খাবো না, ওটা খাবো না। কিন্তু মা হালিমা বলতে লাগলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ঝগড়া করেন নাই, ওনাকে যেটা দেওয়া হতো ওটা চুপ মেরে বসে খাবার গ্রহণ করতেন। সুবহানাল্লাহ। রাসূল পাকের এই আদর্শ আমরা জানতে পারি। এরপর যখন আমরা দেখি আজকে যুব সমাজ, আমরা ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন দেখি, জাতিসংঘ দেখি, রেড ক্রিসেন্ট দেখি এবং ইউএস এর অনেক প্রতিষ্ঠান দেখি, এই সংগঠন কোথা থেকে এসেছে? এটার ফাউন্ডার হচ্ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তিনি যুবক অবস্থায় যখন তিনি ওনার হায়াতে জিন্দেগি যখন অতিবাহিত করছেন, তখন দেখলেন সমাজের মধ্যে একটা হারবুল ফুজ্জা, অত্যাচারী যুদ্ধ বলা হতো। মানুষ এমনি ঝগড়া করতো, যেটার মধ্যে কোনো বেনিফিট নাই, কোনো ফলাফল নাই। একে অপরকে অন্যায়ভাবে হত্যা করতো, একে অন্যায়ভাবে জুলুম করতো। অনেকের মায়ের বুক কালি হয়ে যাচ্ছে, সন্তান মারা যায়। অনেকের ভাইয়ের বুক কালি হচ্ছে, ভাই মারা যায়। অনেকের ঘুম মারা যায়। এভাবে অনেকের সন্তান সন্ততি একেবারে মারা যায়। কিন্তু দেখতে বল এটার কোনো সমাধান নেই। এটার যখন কোনো সমাধান দেখতে পাচ্ছিলেন না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক অবস্থায়, তিনি কি করলেন যে আমার সমাজের মধ্যে শান্তি স্থাপন করতে হবে। তখন তিনি কি করলেন? সবাইকে নিয়ে একটা সংগঠন রেডি করলেন, প্রস্তুত করলেন, যেটার নাম হিলফুল ফুজুল। জুড়ে বলে সুবহানাল্লাহ। এই হিলফুল ফুজুল নাম হচ্ছে শান্তি সংঘ। এই হিলফুল ফুজুল রেডি করার পর সবাইকে ডাকলেন, সমাজে যত সরকার আছে সবাইকে ডেকে বলছেন যে আমরা মারামারি করব না, আমরা জুলুম করব না, আমরা অন্যায়ভাবে কারো উপর হাত তুলব না। কারণ আমাদের মধ্যে আমাদের কোনো ফলাফল পাচ্ছি না। দিন শেষে দেখা যায় আমাদের সমাজের ক্ষতি হচ্ছে, আমাদের রাষ্ট্রের ক্ষতি হচ্ছে। তখন তিনি বললেন যে অত্যাচার হয়েছে, আমরা সবাই মিলে একটা সহযোগিতা করবো। সুবহানাল্লাহ। আজকে দেখেন রাহবারে আলম, আওলাদ রাসূল, শাহজাদে গাউসুল আজম, শাহ শফি সৈয়দ হাসান বাবা প্রকাশ মাওলা হুজুর মাইজ ভান্ডারী, তিনি দেখবেন যে পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে অভাবের কারণে, বিভিন্ন কারণে, যে উনি ত্রাণ পৌঁছে দিচ্ছেন, তিনি টাকা দিয়ে তাদের স্বাবলম্বী করছেন। এটা মূলত রাসূল পাকের সুন্নাত, যেটা রাসূল পাক যুবক অবস্থায় করেছেন। সুবহানাল্লাহ। রাসূল পাক বলছেন এই যুদ্ধের মধ্যে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, আমরা সবাই মিলে কিছু টাকা একসাথে করে ওই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার মধ্যে বিলীন করব, বন্টন করব, এবং আহত যে সমস্ত পরিবার আছে তাদেরকে আমরা ট্রিটমেন্টের ব্যবস্থা করব। তার এই জিনিসটা আজকে থেকে নয়, এটা মূলত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবক অবস্থায় গোটা জগৎবাসীকে শিক্ষা দিয়েছেন। আশ্চর্য হয়ে গেলেন সমস্ত কাফের, মুশরিক, বেদীনরা, পৌত্তলিকরা, ইহুদিরা, খ্রিস্টানরা সবাই আশ্চর্য হয়ে গেলেন। কি ব্যাপার, একজন সামান্য যুবক যে সমাজের মধ্যে একটা শান্তি সংঘ রেডি করে, সমাজের মধ্যে এরকম একটা শান্তি স্থাপন করে একটা মডেল হিসেবে দিয়েছে যে আরববাসীর জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শান্তির বড় দৃষ্টান্ত স্থাপন রেডি করেছে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এবার আসেন, আমরা প্রত্যেকে তো মদিনা সনদের কথা বলি। আপনি ব্রিটেনের সংবিধান দেখেন, আমেরিকার সংবিধান দেখেন, এইভাবে প্রত্যেকটা কান্ট্রির সংবিধান দেখবেন, কোন সংবিধান আগে রচিত হয় না যে সংবিধানটা সর্বপ্রথম মানব জাতির জন্য সুবার্তা দিয়েছে, সেটা নাম হচ্ছে মদিনা সনদ। সুবহানাল্লাহ। মদিনার সংবিধান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, হিজরত করার পর তিনি চিন্তা করলেন যে আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের জন্য না, সমস্ত জাতির জন্য, শুধু সমস্ত জাতি নয়, একেবারে প্রত্যেকটা প্রাণীর জন্য রহমত। সুবহানাল্লাহ। তিনি কি করলেন? তিনি মদিনা যখন হিজরত করলেন,
তিনি চিন্তা করলেন আল্লাহ তাআলার যে সঠিক মেসেজ যদি আমরা তৌহিদের যে মেসেজ, রিসালাতের যে বার্তা, এটা যদি আমি সমস্ত জাতিকে ওপেনভাবে প্রেজেন্টেশন করতে চাই, আমাকে একটা সংগঠন করতে হবে, একটা সংবিধান রচনা করতে হবে। তাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সর্বপ্রথম মদিনা শরীফের মধ্যে এসে একটা মদিনা সনদ রেডি করলেন। জোরে সুবহানাল্লাহ। আজকে দেখবেন আমাদের বাংলাদেশের মধ্যে সম্প্রীতির কথা বলছে। আপনি যত ধর্ম অনুসন্ধান করেন, কোন ধর্মের মধ্যে এত সম্প্রীতির নজর এবং দৃষ্টি আমরা দেখি নাই, যে সম্প্রীতিটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎবাসীর জন্য স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। আপনি মদিনা সনদের আগে আইনে জাহিলিয়াতে কোন ধর্ম কেউ স্বাধীনভাবে পালন করতে পারত না। আপনি কি কিতাব যদি দেখেন, দেখবেন কোন ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারত না রাসূল আসার আগে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেই মদিনা শরীফের মধ্যে একটা সংবিধান করলেন। সংবিধানের মধ্যে একটা তিনি রুলস জারি করলেন, প্রজ্ঞাপন জারি করলো, যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করা, সেই স্বাধীনতা আমি রাসূল পাক দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। অর্থাৎ এর আগে কোনো ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারত না। আপনি অন্য ধর্ম যাজক, ধর্ম পণ্ডিতের কথা আপনি দেখলেন না, কোনো কোথাও আমরা দেখি না। আমরা একটি মাত্র নজির স্থাপন করতে দেখি যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদিনা সনদের মাধ্যমে প্রত্যেকের জন্য যার যার ধর্ম পালন করবে, কে কারো ধর্ম অনুসরণ মধ্যে হস্তক্ষেপ করবে না, এরকম বলে রুলস জারি করেছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এবার আসেন আরেকটা সংবিধানের মধ্যে আরেকটা আছে, সেটা হচ্ছে আগে আমরা দেখতাম রাসূল আসার আগে মানুষ অন্যায় অপরাধ করতে একজন অপরাধের কারণে দেখা যায় ওই সমস্ত একজন অপরাধ করার কারণে ওই ব্যক্তির সমস্ত সম্প্রদায়ের উপর হামলা করা হতো, আক্রমণ করা হতো, কিন্তু অপরাধ করেছে একজনই। আমি একটু গভীর আপনাদের মনোযোগ দৃষ্টি আকর্ষণ শুনছি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মানুষ অপরাধ করে, কিন্তু এই অপরাধ করার পর সে দায়ভার সমস্ত গোষ্ঠীকে কেন নিতে হবে? একজন মানুষ অপরাধ যদি করে তাকে পার্সোনালভাবে, এককভাবে তাকে শাস্তি দেওয়া উচিত। তখন তিনি মদিনা সনদের মধ্যে একটা রুলস জারি করলেন যে ব্যক্তিগত আক্রমণ করলে, কেউ যখন অপরাধ করবে তার সে আক্রমণটা ব্যক্তিগত অপরাধের কারণে কোনো সম্প্রদায়ের উপর, কোনো গোষ্ঠীর উপর, কোনো পরিবারের উপর হামলা করা যাবে না। সুবহানাল্লাহ। এটা মদিনা সনদের মধ্যে রাসূল পাক এটা খুব জারি করলেন। তখন দেখা গেল মদিনা শরীফের মধ্যে আর কারো উপর হামলা হয় না, সবাই মানতে লাগলো। আপনি আরো একটু বেশি আশ্চর্য হয়ে যাবেন, রাসূল পাকের একটা সুপ্রসিদ্ধ উপাধি আল আমিন। এই আল আমিনটা কেন পেয়েছেন উপাধি? তখন তো রাসূল পাক ইসলাম ধর্ম প্রচার শুরু করেন। ইসলাম ধর্ম প্রচারের আগে আল আমিন উপাধি পেয়েছেন আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ আজকে আমরা আমরা প্রত্যেকের ব্যাংকের টাকা আছে, প্রত্যেকের রিজার্ভ ব্যাংক, যে অবস্থা আমরা প্রত্যেকে ব্যাংক ইউজ করি, ব্যাংক। কিন্তু দেখবেন আরব কান্ট্রির মধ্যে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক এবং যে বিধর্মীরা, তাদের নিরাপত্তার ব্যাংক ছিল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে সুবহানাল্লাহ। কি করতো তারা? যখন সেই টাকাগুলো যখন ব্যবসা বাণিজ্য করতো, তারা যখন তাদের আমানতের কোনো গুরুত্বপূর্ণ জিনিস থাকে, কোনো দলিল, কোনো কাগজপত্র, যেটাই হোক, আমানতের মূল্যবান জিনিসগুলো যখন ওনারা এইভাবে যখন রাখতেন, তখন তারা তাদের ধর্মজা যখন রাখলে ওরা ওভাবে নিরাপত্তা পেতেন না। তারা রাসূল পাককে এমন বেশি বিশ্বাস করতেন যে আমাদের বিধর্ম হোক, উনি অন্য ধর্মের হোক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমরা কোনো কিছু নিরাপদ রাখলে এটা আমাদের সবসময় নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। এই জন্য এই আল আমিন উপাধিটা আমরা মুসলমানরা দিই না, এটা বিধর্মীরা দিয়েছে, বিধর্মীরা দিয়েছে। তাহলে বোঝা যায় এই যে আল আমিন উপাধি পেয়েছে, এটা আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিক্ষা দিচ্ছেন যে সমস্ত জান, মাল, ঈমানের সমস্ত নিরাপত্তার ব্যাংক ছিল আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় আজকে আমরা যে এই মদিনা সনদের কথাই বলি, আজকে আমরা সম্প্রীতি সোনার বাংলাদেশের কথা বলি, এটা সর্বপ্রথম এই ভ্রাতৃত্ব বন্ধনটা করেছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এই রাসূল পাকের যে দিক নির্দেশনা আমাদেরকে রেখে গেলেন, আমাদের পরিবারের জন্য কি রেখে গেলেন, আমাদের সমাজের জন্য কি রেখে গেলেন, এই যে আপনারা সকলে আজকে জ্ঞান আহরণ করার জন্য এই শিক্ষার্থীরা এসেছে, রাসূল পাক আমাদের জন্য কি বলেছেন? সালাতুন ইয়া রাসূলুল্লাহ
ছিলি না রে মন আমার গৌসুল আজম মাঝি ভান্ডারি মৌলানা কেন ছিলি না রে মন কেন ছিলি না রে মন আমার গৌসুল আজম মাঝি ভান্ডারি মৌলানা গৌসুল আজম মাঝি ভান্ডারি গৌসুল আজম মাঝি ভান্ডারি মৌলানা কেন ছিলি না রে মন আমার গৌসুল আজম নিরূপ আকার নীল চলে জগৎ মাতাইন নৈরূপ আকার নীল চলে জগৎ মাতাইন নর নারী হুর ফেরেশতা নর নারী হুর ফেরেশতা প্রেমেতে মগন কেন ছিলি না রে মন আমার গৌসুল আজম মৌলানা মন কেন ছিলি না রে কেন ছিলি না রে মন আমার গৌসুল আজম। শিক্ষার্থী ভাইরা, আমি যেটা বললাম যে আমাদের নবী শুধু আমাদের জন্য রহমত নয়, সমস্ত জাতির জন্য রহমত, সুবহানাল্লাহ, এবং প্রত্যেকটা ধর্মের জন্য। কারণ আজকে প্রত্যেকটা মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা ঝাঁক ঝাঁক ধর্ম স্বাধীনভাবে পালন করছে আমার রাসূলের পাকের এই সংবিধান থেকে গোটা জগৎ শিক্ষা নিয়ে এই আইনটা প্রত্যেকটা কান্ট্রির মধ্যে জারি করছে। সুবহানাল্লাহ। আরেকটা কথা বলি, এবার আসি যে কোরআন সম্পর্কে বিধর্মীরা কি বলছে। আজকে আপনার ভাগ্যবান এই প্রতিষ্ঠানটা আজিমপুর এই এলাকায় না হলে অন্য এলাকায় তো হতে পারতো, এই এলাকায় কেন হয়েছে? মনে রাখবে একটা জিনিস, আল্লাহ পাক যাদের কাছ থেকে খেদমত আদায় করে, আল্লাহ পাক যাদেরকে ভালোবাসে তাদের কাছ থেকে কিছু কাজ আদায় করে নেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমি এলাকাবাসী যারা আছেন এবং আমার অভিভাবক বিন্দু যারা, তাদের দৃষ্টি আকর্ষণ করছে, এই প্রতিষ্ঠানটা চাইলে অন্য এলাকায় হতে পারতো, অন্য জেলায় হতে পারতো, অন্য ডিস্ট্রিক্ট হতে পারতো, কিন্তু এই জায়গায় কেন বেছে নিলেন? কারণ আল্লাহ পাক যে বান্দাকে ভালোবাসে তখন একজন ফেরেশতাকে নির্ধারণ করে দেয়, ফেরেশতা আমি অমুক বান্দা আমার বান্দাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো, সুবহানাল্লাহ। তখন ফেরেশতা জিবরিলকে যখন ডাক দেয়, জিবরিল তুমিও ভালোবাসে, জিবরিল বলে ইয়া আল্লাহ আমিও মানুষকে ভালোবাসি যাকে আপনি ভালোবাসেন, সুবহানাল্লাহ। তখন জিবরিল কি বলে জানেন? জিবরিল আসমানে যায়, আসমানে ফেরেশতাদেরকে সবাই আসমানবাসীকে ডেকে বলে যে আসমানবাসী তোমরা শোনো, অমুক বান্দা বান্দিনীকে আমার আল্লাহ ভালোবাসে, সুবহানাল্লাহ, তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানবাসীর সমস্ত ফেরেশতারা তাদেরকে সবাইকে ওই বান্দাকে ভালোবাসা শুরু করে। শুধু তাই নয়, তখন সে আস্তে আস্তে জমিনের মধ্যে একটা পরিচিতি লাভ করে, সুবহানাল্লাহ। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আজকে আজিমপুর এলাকা, এই যে এলাকাটা আজকে পরিচিত লাভ করেছে একটা এমন একটা প্রতিষ্ঠান হওয়ার কারণে, এটা আল্লাহর ওলির প্রতিষ্ঠান, সুবহানাল্লাহ। তো আপনাদের খুব ভাগ্যবান, এলাকা খুবই ভাগ্যবান। আল্লাহ পাক আপনাদের উপর বড় রহমত এহসান করেছেন যে আজকে প্রতিষ্ঠানটা দিয়েছে যাদের সকালটা হয় কোরআন পাকের তেলাওয়াতের মধ্য দিয়ে, সুবহানাল্লাহ, যাদের তেলাওয়াতটা হয় কিসের মধ্য দিয়ে? কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে। যে কোরআনে কারীমের মধ্যে একটা হরফ উচ্চারণ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল পাকের মাধ্যমে ঘোষণা দিচ্ছেন প্রত্যেকটা নেকির সব একটা একটা অক্ষর তাদের আমলনামার মধ্যে লেখা। সুবহানাল্লাহ। আমি যেটা বললাম যে কোরআন সম্পর্কে যখন ফরাসি একজন বিজ্ঞানী যার নাম মরিস বুখারী, তাকে কোরআনটাকে স্টাডি করার জন্য, গবেষণা করার জন্য দিয়ে দেওয়া হবে। তাকে বলা হলো যে কোরআনটাকে তুমি স্টাডি করবা, গবেষণা করে সেখানে একটা ব্যাখ্যা বিশ্লেষণ করে তুমি এখান থেকে মুসলমানদেরকে যে ধর্ম তারা আজকে এত কেন স্পিরিচুয়ালি, তারা আজকে এত সুন্দরভাবে পুরো বিশ্বের মধ্যে তুলে ধরার কারণ হচ্ছে তাদের কোরআন। তুমি কোরআনটাকে একটু স্টাডি করো, কোরআনটাকে গবেষণা করো, ওখান থেকে কি ভুল বের করা যায় তুমি আমাদেরকে নিয়ে আসো। বড় আশ্চর্যের বিষয়, বিধর্মী ফরাসি বিজ্ঞানী মরিস বুখারী
তিনি যখন কোরআনটাকে স্টাডি করা শুরু করলেন, প্রথম আয়াত থেকে গবেষণা করা শুরু করলেন, গবেষণা করতে করতে তিনি দেখা যায় এটা কোনো মিথ্যা বানোয়াট কিতাব নয়, আসলে এটা সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। সুবহানাল্লাহ। তিনি গবেষণা করলেন, গবেষণা করতে করতে এক পর্যায়ে চলে গেলেন যে আমি এই কিতাবের প্রেমে পড়ে গিয়েছি। সুবহানাল্লাহ। তিনি এটার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে তিনি একটা কথা বলেছেন যে পৃথিবীর মধ্যে যদি কোনো বিজ্ঞানীদের জন্য বিজ্ঞান সংস্থা, সায়েন্টিস্ট কোন যে ডিপার্টমেন্ট থাকে, সেটা সংস্থার নাম হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত ভাষাবিদদেরকে তিনি টার্গেট করে বলছে, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এই ভাষাবিদরা তোমরা যদি শব্দকোষ শব্দ ভান্ডার দেখতে চাও তাহলে আল কোরআনকে দেখো। সুবহানাল্লাহ। সমস্ত গ্রামাটিক্যাল বৈজ্ঞানিক যারা ব্যাকরণবিদ আছে, সমস্ত ব্যাকরণবিদদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছেন পৃথিবীর মধ্যে যদি কোনো গ্রামার যদি থাকে, ব্যাকরণ যদি থাকে, সেটার নাম হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। আবার বলছেন পৃথিবীর মধ্যে যদি কোনো সংবিধান, পৃথিবীর মধ্যে যদি কোনো সংবিধান, মানব জাতির পূর্ণাঙ্গ বিধান, যেই সংবিধানটা রুলস জারি করলে সমস্ত জগতের মধ্যে শান্তি বর্ষণ হবে, সেটার নাম হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারি আল কোরআন সম্পর্কে আমাদেরকে এই মেসেজ দিয়েছেন, আজকে ইসলাম ধর্ম শান্তির ধর্ম। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এই জন্য শান্তি এই জন্য দিয়েছেন। একজন খ্রিস্টান, একজন ব্রহ্মচারী, তিনি বলছিলেন ইসলাম শব্দটা ব্যাখ্যা করবেন। ইসলাম শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি পূর্ণরূপ করবেন। ইসলাম শব্দটা আমি যদি ইংলিশের মধ্যে বলি ISLAM, 5টা অক্ষর হয়। কয়টা অক্ষর হয়? 5টা অক্ষর হয় ইসলাম শব্দের মধ্যে। উনি ব্যাখ্যা করলেন, এটা আমি পূর্ণরূপ। উনি বইয়ের মধ্যে লিখছে ইসলামের পূর্ণরূপ হচ্ছে আই দিয়ে হচ্ছে আই, আমি, এস দিয়ে হচ্ছে শাল, আই শাল, এল দিয়ে হচ্ছে লাভ, আই শাল লাভ, এবং এ দিয়ে হচ্ছে অল, I shall love all, এবং এম দিয়ে হচ্ছে ম্যানকাইন্ড, I shall love all mankind। অর্থাৎ ইসলাম ধর্মে তিনি পূর্ণ ব্যাখ্যা করলেন যে আমি সমস্ত মানব জাতিকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ইসলাম ধর্মই হচ্ছে মানুষকে ভালোবাসা, কাউকে গালাগালি করা নয়, কাউকে দূরে ঠেলে দেওয়া নয়। এই জন্য রাহবার আলম আওলাদের শামসুবি সৈয়দ হাসান বাবা প্রকাশ মৌলভী বলছে মানুষকে দূরে টেনে নয়, ভালোবাসা উদারতা দিয়ে মানব জাতিকে শান্তির দিকে এগিয়ে চলা হচ্ছে মাইজবাড়ের দর্শন শিক্ষা। সুবহানাল্লাহ। আজকে জ্ঞান অর্জন করছি আমরা। আপনার একটা ছেলে যে আজকে মাদ্রাসা দিয়েছেন, মনে রাখবেন হাদিসে পাকের মধ্যে আছে যে শিক্ষার্থী ইলমে দ্বীন অর্জন করার জন্য সে ঘর থেকে যখন বের হয়, ফেরেশতারা পাকা বিছাই দেয়। সুবহানাল্লাহ। এবং তারা ফি সাবিলিল্লাহ, কোনটা সন্তান যখন ইলমে দ্বীন অর্জন করার জন্য যখন সে মাদ্রাসায় বেরিয়ে পড়ে, সে শুরু হতে লাস্ট পর্যন্ত যে টাইমগুলোর মধ্যে থাকে, তখন সে আল্লাহর রাস্তার মধ্যে থাকে। সুবহানাল্লাহ। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর মাদ্রাসার স্টুডেন্ট আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর তো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রত্যেকটা ইউনিটের মধ্যে প্রথম স্থান অধিকার হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট। সুবহানাল্লাহ। এটা গুচ্ছ ভাবে। স্যার আপনি আপনার ছেলেকে মাদ্রাসা দিয়েছেন, আফসোস করার দরকার নাই। সে এই মাদ্রাসা থেকে একজন লয়ার হবে, ম্যাজিস্ট্রেট হবে, ডাক্তার হবে, সে উপর পর্যায়ে একটা মুফতি মুহাদ্দিস হবে, ইসলামিক স্কলার হবে। আপনার টেনশন করার দরকার নাই। আপনি যদি একটা সন্তানকে, আপনি যদি একটা ছেলেকে আপনি মাদ্রাসায় দেন, দেখবেন আপনি যদি মারা যান, সেই কবরের পারে বসে বসে একটা কোরআনে কারিমে তেলাওয়াত হলেও করবে। সুবহানাল্লাহ। আপনার সন্তান আমার অবশ্যই দরকার। আপনার কয়েকটা সন্তান আছে, অবশ্যই আপনি ডাক্তার বানাবেন, বানান, ইঞ্জিনিয়ার দেন, জানেন কিন্তু একটা সন্তানকে মাদ্রাসায় দিবেন। কেন জানেন? কারণ আপনি মারা যাওয়ার পর আপনার খবর জিয়ারত করার জন্য যে কোনো একজন মানুষ লাগে, আপনি যদি সে সম্পদটা আপনি নিজে তৈরি করে ফেলেন, তাহলে দেখবেন খবর জিয়ারতের জন্য অন্য কাউকে আনতে হবে না, আপনার সন্তানই যথেষ্ট। আপনার সন্তান তো কোরআন হাদিসের আলোকে তারা যখন আদর্শ যখন মানুষের মধ্যে উপস্থাপন করবে, তারাই দেখবেন এক একটা আমলের সওয়াব। আপনি মা বাবা হয়েছেন, আপনাদের আমল নামার মধ্যে পৌঁছবে। সুবহানাল্লাহ। এই জন্য ইলমে দ্বীন এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনারা কোনো লসে নাই, ক্ষতির মধ্যে নেই। যারা এই এলাকার মধ্যে যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, মানুষের মধ্যে মানুষের জাগতিক কেরিয়ার গঠন করার জন্য মানুষ আমরা উঠে পড়ে লাগে একটা চাকরির জন্য।
একটা বিশেষ ক্যাডার হওয়ার জন্য, আমরা চাকরির জন্য, এটা আমাদের জাগতিকভাবে লাগবে। কিন্তু মনে রাখবেন, আপনারা সন্তানদেরকে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করিয়েছেন যারা জাগতিকভাবে ক্যারিয়ার গঠন করে, পরকালের জন্য ক্যারিয়ার গঠন করে। সুবহানাল্লাহ। যারা দুই দিকে, একদিকে দুনিয়া বিভাবে আপনাকে ফায়দা দিবে, আর একবার পরকালের মতো ফায়দা দিবে। সুবহানাল্লাহ। তা আমরা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান এবং এই শিক্ষা প্রতিষ্ঠানের সম্পৃক্ত আছেন, আমি আপনাদেরকে বিনীত আরজ করবো এলাকার মধ্যে ইনশাআল্লাহ এটা আমরা আশা করছি কাজীর পর্যায়ে যাবে, আলিম পর্যায়ে ইনশাআল্লাহ এটা আমরা একটা কামিল পর্যন্ত আমরা দেখতে চাই। এবং আপনাদেরকে আমি মোবারকবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।